আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে এটা বানাবো যাবা যে জিনিসটা আমি দেখাবো যেভাবে সেটা আপনারা ফলো করবেন তো দেন হয়ে যাবে। তো আমি একটা কাঠের খান্ডা নিছি 1 ফুট করে 2 পিস, আর একটা নিব আমি 1 ফুটের একটু বেশি, সেটা হলো আপনারা দেখতে পারতেছেন যে 18 ফুটের মতো। আমি আপনাদের ক্লিয়ার করে দেখাই, 18 থেকে 19 ফুট। হ্যাঁ, 19 ফুট ক্লিয়ার। তো দেখেন, প্রথমে আপনারা কি করবেন যে চারটা কাঠের টুকরো আমি নিছি, এই টুকরোগুলোকে ম্যাচিং করে বসিয়ে নেবেন। আর আমরা যেটা বানাচ্ছি সেটা হলো কাটার মেশিন বা পাইপ, যে কোনো কিছু আপনারা সমান করে কাটতে পারবেন, এরকম একটা কিছু আমরা বানাচ্ছি। প্রথমে আমি আপনাদের দেখাইছি কিছুটা স্যাম্পল। তো ভিডিও শুরু হওয়ার আগেই, তো আই থিঙ্ক আপনাদের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা লাইক করবেন। আর আমি এটা লাগাইছি এক লোহার মাধ্যমে, লোহা বলে অনেকে, তার কাটা বলে অনেকে, এগুলো পেয়ে যাবেন আপনারা হার্ডওয়্যার দোকানে। তো এই হলো আমাদের গ্যানিং মেশিন। তো এই গ্যানিং মেশিনটা আমি নিজের হাতে বানাইছি সিম্পল ডিসি মোটর দিয়ে, আর এটা অ্যাডাপ্টার দিয়ে চলে, ডিসি পাওয়ার, ব্যাটারি, এনিথিং। তো এই ভিডিওটার লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া আছে। আই থিঙ্ক আপনারা যদি ভালো লাগে, কারণ আপনাদের একটা গ্যানিং মেশিন কিনতে গেলে যে কোনো কাজেই সেটা আপনাদের প্রায় 1500-1600 পড়ে যায়। তো আমি এটা খুবই অল্প খরচের মধ্যে বানাইছি, চাইলে আপনারা ভিডিওটা দেখে আসতে পারেন। এটা ভিডিও লাস্টেও ভিডিওটা দিয়ে দিব, আর ডিসক্রিপশনে লিঙ্ক থাকবে। তো আপনার একটা পাইপের টুকরো দেখেন, একটা পাইপের টুকরোকে আমি গুলে একটা শেপ দিয়ে আমি আমার গ্যানিং মেশিনটাকে এখানে আটকে দিচ্ছি এই একটা লাকড়ির মধ্যে। তো দেখেন, এটাও 1 ফুটেরই একটা পাইপ, সরি 1 ফুটের একটা কাঠ, যেটা আমি লাগিয়ে নিচ্ছি। আপনারা জাস্ট এভাবে লাগিয়ে নেবেন লোহার মাধ্যমে, বা আপনারা যদি স্ক্রুপ ইউজ করতে চান স্ক্রুপও ইউজ করতে পারেন, সেটা আপনার পার্সোনাল ফ্যাক্ট। যেগুলো দিয়ে আপনি ইউজ করতে চান সেগুলো দিয়ে আপনারা এটা ইউজ করতে পারেন। এটা খুবই কার্যকরী একটা জিনিস, কারণ আপনাদের বাসায় আছে অনেক কিছু যেগুলো আপনাদের একটু সমান করে কেটে লেবেল করে নিতে হয়। তো অনেকেই পারে, অনেকে পারে না। তো আমি আবার একটা জিনিস বলে নিচ্ছি যে এই গ্যানিং মেশিনটা হয়তোবা আপনারা বানিয়ে নিতে পারেন আমার এই ভিডিওটা দেখে। তো আমাদের যেটা করতে হবে, এরকম আমি একটা প্লাইউড নিছি, এই প্লাইউডটার দাম নিচ্ছে মাত্র 80 টাকা। তো 2 ফুট বাই 1.5 ফুট। তো আমরা কি করব, মাঝখানে একটা ছিদ্র করে নেব সমান করে, খুবই স্ট্রেট বরাবর। আমি প্রথমে স্কেল দিয়ে মার্ক করে নিছি যেভাবে, জাস্ট আপনারা ওই যে আপনাদের কাটার যে ব্লেডটা, সেই ব্লেড অনুযায়ী আপনারা কেটে নেবেন, খুব একটা বেশি না, একবার আর খুব একটা কাছাকাছি না। তো দেন আমরা ব্লেডের মাধ্যমে এটা কেটে নিছি খুবই আস্তে আস্তে, যার কারণে আমি এটা কাটাটা পুরোটা দেখাইলাম না। তো দেখেন এটা ঢুকছে, বের হচ্ছে। এখন আমরা এই গ্যানিং মেশিনের মধ্যে এই ব্লেডটা লাগিয়ে দিব। দেখেন, জাস্ট আমরা ব্লেডটা লাগিয়ে দিব। লাগিয়ে দেওয়ার পর আমরা উপরে থেকে এই হার্ডবোর্ডটা লাগিয়ে দিব। আর আমরা হার্ডবোর্ডগুলো লাগাবো সেটা হলো এই ছোট ছোট স্কোপের মাধ্যমে, কারণ যে কোনো মুহূর্তে আমরা ব্লেড চেঞ্জ করতে পারি লাটগুলা খুলে খুলে। তো দেখেন আমি এর উপরে এই হার্ডবোর্ডটা রেখে দিলাম। রেখে দেওয়ার পর আমরা স্ক্রুপগুলো লাগিয়ে দেবো। আর আমি একটা কথা বলতেছি যে আমি আপাতত রাত্রে ভিডিও করতেছি, ভিডিওর কোয়ালিটি খুব একটা ভালো না। আর ভিডিও বানানোর পর আমি এটা এখানে ভয়েস দিতেছি, অনেকটা মিস্টেক হচ্ছে কথাবার্তায়। তো যাই হোক, আপনারা জাস্ট চতুর্পাশে 2টা বা 3টা করে লাট ইউজ করে নেবেন। আমি 3টা করে লাট ইউজ করছি এক এক সাইডে, আপনারাও তাই করবেন আশা করি। আরেকটা কথা হলো যে ভিডিও যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন, আর যারা যারা নতুন আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন আশা রইল। আর এই ভিডিও যদি আপনাদের কোনো উপকার হয় অবশ্যই কমেন্ট করবেন আর আমাকে সাপোর্ট করবেন। দেখেন খুবই ভালো ওয়ার্ক করতেছে। হ্যাঁ, আমি এই যে মোটরটার মধ্যে পাওয়ার দিচ্ছি সেটা আসলে খুবই লো পাওয়ারের, 6 ভোল্টে চালাচ্ছি, 12 ভোল্টের মোটর। কারণ আমার কাছে আপাতত অ্যাডাপ্টারটা নষ্ট হয়ে গেছে, যার কারণে আমি 6 ভোল্টে চালাচ্ছি, এই কারণে একটু স্লো চলতেছে। যাই হোক, ভালোই ওয়ার্ক করতেছে। এখানে 12 ভোল্ট বা 16 ভোল্ট বা 24 ভোল্ট ইউজ করলে পারে খুবই মারাত্মকভাবে চলবে। তো গেমিং মেশিন আমি আরও একটা বানাইছিলাম আমার চ্যানেলে, তাহলে দেখে নিতে পারেন। আজকের জন্য এইটুকু, টাটা, বাই বাই, ভালো থাকবেন।